তাপস রায়ের কবিতা মিথ্যা। বসন্ত সম্পর্কে আমাদের প্রাথমিক ধারণাটি উবে যাবার পর এবার কৃষ্ণচূড়া ফুটল। তাহলে পরিবেশে এসেছে ফাটল। উন্মাদ এবং উন্মাদনার মধ্যকার সম্পর্করহিত ওই একচিলতে ভোর এবছর রবীন্দ্র সদনে আর প্রকাশ পাবে না। অনুরাগও ছড়িয়ে ছিটিয়ে কথাবার্তা, ঢং, নির্জন চুমুটি মেন স্ট্রিম বলে দারুণ চেঁচাবে। রূপকথা গড়িয়ে যায় ধর্মতলার পাশে দেশ পত্রিকায়। প্রগলভ গণিতের কাছে পুরুষ ও নারী ছৌ। অথবা এভাবে ভাবার উৎপাদক রাত্রিনিহিত ভ্রমটুকু নিরপেক্ষ হয়ে স্নায়ুরং আর অভ্যাস আমাদের টেনে নিল আঁখি দূর। উন্মোচন কিছু নেই। রোটান্ডায় যদি পাপবোধ, তুমিও ক্লাউন। বয়ে যাওয়া বেলার ভেতর মুষ্টিযোগ, দ্বিধাটুকু রাখো। সাপের ঝাঁপিটি ক্লিওপেট্রার স্তন ছুঁয়ে ফিরে এলে রাজ্যপাটে অভিমান ঘুম। বেঁধে আছি আমি কোনো দূরবর্তী ধুন কথার ভেতরে বসি, হাতে হাত, শিরা খুলে মিথ্যা নেমে আসে। কবি শহীদ কাদরীর কবিতা পতন। সব কিছু নষ্ট হয় অবশেষে দ্রুত অধঃপাতে। প্রথম রক্তিম কুঁড়ি, লোল চর্ম, প্রাচীন ফলের ম্লান ছাঁচে নিঃশব্দ পচনে যায় নীলরঙা মাছিদের উল্লোল উৎসবে। টেবিলের উজ্জ্বল রেডিও, একদিন জ্বলে না ডায়াল তার। নিরালোকে পড়ে থাকে নিঃসঙ্গ ধুলোর আস্তরণে বহুদিন। একে একে খসে পড়ে প্রতি অঙ্গ, ঝলসে যায় ভাল্ব। চিকন মসৃণ তার, প্রাণবাহী শিরা উপশিরা ছিন্ন হয় টেরিলিন। মহিলার ত্বকের মহিমা, গ্যারেজে বিধ্বস্ত হয় মোটরের মাংসলো টায়ার। নরম পাতলুন আর চকচকে চালাকির মতো সব চোখামুখ জুতো। পরিত্যক্ত একা ট্রেন রৌদ্রে ঝরে। বুড়ো মুখ পোড়া জানালায় প্রাচীন আরশির মতো পাড়া ওঠা সব কিছু আতঙ্ক রটায়। রাত্রি পিশাচিনী। কবি সৈকত মুখোপাধ্যায়। ভেবেছিলে শবদেহ, তুলে এনেছিলে তাকে অর্ধদগ্ধ রাত্রির শ্মশানে। ঠোঁটে দিয়েছিলে মদ, কবিতাও ঢেলেছিলে কানে। ধুনোগন্ধি এলো চুলে নগ্নতা আড়াল করে তার। পাটনি মুদ্রায় তাকে অধিগত মাছের নৌকার মতো পুরুতে চেপে ধরে বসেছিলে তার শটান মাস্তুলে। ভেবেছিলে শবদেহ, সেই এক ক্ষমাহীন ভুলে জীবন প্রসন্ন হলো। ভোর হলো। রাত্রি পিশাচিনী, তোমার বিনাশ হলো। কিন্তু দেখো, তারপরে আমিও বাঁচিনি।